অযোধ্যা পাহাড়ের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। আগে আমরা জানতাম যে গোজাবুরু অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ, কিন্তু এখন দেখছি চেমটাবুরু, এখানে এসে জানলাম চেমটাবুরু অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ পিক। গোজাবুরুর উচ্চতা 677 মিটার আর চেমটাবুরুর উচ্চতা 712 মিটার। সেখানে সুসিনা পাহাড়ের উচ্চতা 352 মিটার। তা আমরা অনেক উপরে উঠেছি। আর ওই দূরে যেটা দেখা যাচ্ছে ওই পিকটা, ওটা হচ্ছে গোজাবুরু। আমরা একে একে সবাই উঠেছে। যারা বলছিল পারবো না, এই যে তোতন এরা সব ঘরে বসে যাচ্ছিল, তারাও আলটিমেট উঠে গেছে। আমাদের অদম্য উৎসাহে ভর করে আমাদের দয়ার টিম পুরো উঠে গেছে। এখন একটা পিকে উঠছি, এরপরে গোজাবুরু চেমটাবুরু সব আমরা আজকে যাব। তাও ভাত খেয়ে দিয়ে যাবো। ওই দূরে যেটা দেখা যাচ্ছে ওটা গোজাবুরু, এবং তার নিচে একটা লেক আছে। আর দূরে সব চেমটাপুরু এখন আইডেন্টিফাই করতে পারিনি কোনটা চেমটাপুরু। একটা পিকে উপরে উঠেছি। ওই দূরে আমাদের সিনচনের ছাত্রছাত্রীরা পৌঁছে গেছে। ওদের অদম্য উৎসাহ, ওরা আগে আগে চলে গেছে। গোজাবুরু দেখার জন্য আরেকটা পাহাড়ের চূড়োয় আমরা উঠে বসে আছি। একটা পিক থেকে নিচের ভিউ সব দেখাচ্ছে। গোজাবুরুর নিচে সামনের এই লেকটা আছে, নাম জানি না। আর এই পর আসবে গোজাবুরু এবং চেমটাবুরু। আমরা রাউন্ড অফ একটা ভিউ আপনাদের দিলাম, 360 ডিগ্রি ভিউ টোটাল একটা পাহাড়ের উপর থেকে চতুর্দিকের ভিউ আপনাদের উদ্দেশ্যে রাখবো।